সাজেক ভ্যালি রাঙ্গামাটি জেলার বাঘাইছড়ি উপজেলার অন্তর্গত সাজেক ইউনিয়নের একটি বিখ্যাত পর্যটন স্থল। এটি রাঙ্গামাটি জেলার সর্বোত্তরে মিজোরাম সীমান্তে অবস্থিত। সাজেক বাংলাদেশের সবচেয়ে বড় ইউনিয়ন, যার আয়তন 702 বর্গ মাইল। এর উত্তরে ভারতের ত্রিপুরা, দক্ষিণের রাঙ্গামাটির লংদু, পূর্বে ভারতের মিজোরাম ও পশ্চিমে খাগড়াছড়ি দিঘিনালা উপজেলা অবস্থিত। ভূপৃষ্ঠ থেকে 1800 ফুট উচ্চতার সাজেক ভ্যালি যেন এক প্রাকৃতিক ভূগর্ভ। প্রকৃতি এখানে সকাল বিকাল রং বদলায়। চারপাশে সমুদ্রের ঢেউয়ের মতো বিস্তীর্ণ পাহাড় সারি আর তুলোর মতো মেঘ। এরই মধ্যে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে নৈসর্গিক সাজেক ভ্যালি। হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি নতুন আর একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। দিস ইজ ব্লগার বাই এন্ড ইউ আর ওয়াচিং আই অ্যাম ব্লগার। তো দর্শক, আজকে ভিডিওটি হলো সাজেক ভ্যালি। সাজেক রুইলুইপাড়া, হামারিপাড়া এবং কলাংপাড়া এই তিনটি পাড়ার সমন্বয়ে গঠিত। (1885) সালে প্রতিষ্ঠিত রুইলুইপাড়া সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1720 ফুট উচ্চতায় অবস্থিত, আর কংলাগপাড়া 1800 ফুট উচ্চতায় কংলাগ পাহাড়ে অবস্থিত। সাজেকের মূল লুসাই, পাংখুয়া এবং ত্রিপুরা উপজাতি বসবাস করে। রাঙ্গামাটির অনেকটা অংশই দেখা যায় সাজেক ভ্যালি থেকে। এই জন্য সাজেক ভ্যালিকে রাঙ্গামাটির ছাদ বলা হয়। কর্ণফুলী নদী থেকে উদ্বৃত্ত সাজেক নদী থেকে সাজেক ভ্যালি নাম এসেছে। সাজেক ভ্যালি রাঙ্গামাটি জেলার সর্বোত্তরে মিজোরাম সীমান্ত অবস্থিত। খাগড়াছড়ি জেলা থেকে সাজেকের দূরত্ব প্রায় 70 কিলোমিটার, আর দিঘিনালা থেকে প্রায় 49 কিলোমিটার। সাজেক রাঙ্গামাটি জেলায় অবস্থিত হলেও খাগড়াছড়ি থেকে এখানে যাতায়াত সুবিধাজনক। সাজেকের উত্তরে ভারতের ত্রিপুরা, দক্ষিণে রাঙ্গামাটির লংদু, পূর্বে ভারতের মিজোরাম, পশ্চিমে খাগড়াছড়ির দিঘিনালা অবস্থিত। সাজেক ইউনিয়ন হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় ইউনিয়ন, যার আয়তন 702 বর্গ মাইল। সাজেকে সর্বত্র মেঘ, পাহাড় আর সবুজ। এখান থেকে সূর্যোদয় আর সূর্যাস্ত দেখা যায়। সাজেকের রুইলুইপাড়া থেকে ট্রেকিং করে কলাং পাহাড়ে যাওয়া যায়। কলাং হচ্ছে সাজেকের সর্বোচ্চ চূড়া। কলাংকে যাওয়ার পথে মিজোরাম সীমান্তে বড় বড় পাহাড়, আদিবাসীদের জীবনযাপন, চারিদিকের মেঘের আনাগোনা দেখা যায়। এখানে বছরে নির্দিষ্ট সময়ে উপজাতীয় উৎসব অনুষ্ঠিত হয় এবং তাদের সংস্কৃতির নানা উপকরণ উপভোগ করা যায়। সাজেকে ক্ষুদ্র নৃগোষ্ঠী মানুষের বসবাস, তাদের বাড়িঘর বাঁশের মাচানের উপর তৈরি করা। ভ্রমণের জন্য সাজেক হলো বাংলাদেশের মধ্যে একটি অন্যতম জায়গা এবং নির্দিষ্ট সময়ে এখানে অনেক পর্যটন ভিড় করে থাকে। সাজেকের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। প্রিয় দর্শক, আপনারা চাইলে সাজেকে ভ্রমণ করে আসতে পারেন। আর যারা কিনা ভ্রমণ করেছেন তাদের অবশ্যই জানা যে সাজেকের সৌন্দর্য কতটুকু।
আজকে এই পর্যন্তই। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকুন আই এম ব্লগার। টাটা।